হাই এভরিওয়ান, ওয়েলকাম টু মাই কিচেন। আজ আমি আবারও একটি নতুন পর্বে দই চিংড়ি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ জানাই। তো চলুন দেখে নিই যে দই চিংড়ি আমি কিভাবে বানাই। দই চিংড়ি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম মতো ছোট সাইজের চিংড়ি নিয়ে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এখন দই চিংড়ির জন্য একটা মশলা আমি রেডি করে নেব, আর তাই ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। আর ফোড়নে অ্যাড করছি 2 টুকরো দারচিনি, 3-4 পিস লবঙ্গ, 2টো ফাটানো ছোট এলাচ আর অল্প পরিমাণে গোটা জিরে। 15 থেকে 20 সেকেন্ড সময় নিয়ে নাড়াচাড়া করে একটা সুন্দর ফ্লেভার এলে তারপর অ্যাড করছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার 2-3 মিনিট সময় নিয়ে নেড়েচেড়ে একটা টমেটো কুচি আর স্বাদ মতো লবণও অ্যাড করে দিচ্ছি। লবণটা দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটো মেল্ট হয়ে যাবে। এবার অ্যাড করছি 1 চামচ করে রসুনের পেস্ট, আদার পেস্ট আর হাফ চামচ মতো কাঁচা লঙ্কার পেস্ট। সব ইনগ্রেডিয়েন্টস খুব ভালোভাবে মিক্স করে 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর অ্যাড করছি 1 চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবার কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর 2 মিনিট মতো সময় নিয়ে নেড়েচেড়ে কষিয়ে গ্যাস অফ করে ঠান্ডা হতে দিচ্ছি। এদিকে ম্যারিনেটেড চিংড়ি এবার আমি ফ্রাই করব, আর তাই ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে মাছটা এবার অ্যাড করে দিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে নেড়েচেড়ে মাছটা হালকাভাবে ফ্রাই করে তুলে নেব। চিংড়ি মাছ লালচে করে বেশি ফ্রাই করলে মাছটা কিন্তু অনেকখানি শক্ত হয়ে যায়। মাছটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি মেন রান্নায় চলে যাব। মাছ ফ্রাই করার পর ওই একই তেলের মধ্যে অ্যাড করছি 1 টুকরো দারচিনি, 3-4 পিস লবঙ্গ, একটা ফাটানো ছোট এলাচ। ফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার এলে ঠান্ডা হওয়ার পর বানিয়ে রাখা মশলার পেস্ট আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে এবার অ্যাড করছি 50 গ্রাম মতো ফেটানো টক দই। লো ফ্লেমে টক দই অ্যাড করা উচিত, অন্যথায় দই কিন্তু ফেটে যেতে পারে। এবার লো ফ্লেমে টক দই 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যাতে টক দইয়ের কাঁচা গন্ধ পুরোপুরি চলে যায়। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর তারপর ফ্রাই করে রাখা চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। আবারও মাছ আমি মশলার সাথে কষিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। আপনারা কতখানি গ্রেভি চান সেটা বুঝে জল অ্যাড করবেন। এবার মাছটা গ্রেভির সাথে মিক্স করে ঢেকে 5 মিনিটের জন্য কুক হতে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে আবারও একটুখানি লবণের প্রয়োজন হওয়ায় অল্প পরিমাণে লবণ অ্যাড করছি। এবার লবণ মিক্স করে রান্নার সাথে ব্যালেন্স আনার জন্য অল্প পরিমাণে চিনি অ্যাড করছি। এবার দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আবারও একটুখানি কুক হওয়ার পর অ্যাড করছি হাফ চামচ মতো ঘি। এই ঘি অ্যাড করার ফলে রান্নার যেমন টেস্ট বাড়ে, তেমনি একটা দারুণ সুন্দর ফ্লেভারও অ্যাড হয়। এবার গ্যাস অফ করে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে এলাম। আমার টেস্টি ও মজাদার দই চিংড়ি একদম রেডি। এটি আপনারা গরম গরম যে কোনো রাইসের সাথে লাঞ্চ বা ডিনারে সার্ভ করতে পারেন। আপনারাও বাড়িতে এটি একবার হলেও ট্রাই করুন, আর কেমন হলো তা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন আমার চ্যানেলে সব নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজ তবে এই পর্যন্ত, পরে ফিরে আসছি আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।